হেঁচকি বিগত কয়েকদিন আগে আমি হেঁচকি নিয়ে পেশেন্ট দেখলাম, প্রায় 4 দিন ধরে হেঁচকি, কোনো কিছুতেই তার হেঁচকি থামছে না। হেঁচকি, যেটা মেডিকেলের ভাষায় আমরা হিক্কাপ বলে থাকি, HICCUP, হিক্কাপ। এই হিক্কাপ কেন হয়, কি কারণে হয়, এর চিকিৎসা কি, এই নিয়ে আমি গত ভিডিওতে আমি আলোচনা করেছি। আমার গ্যালারিতে যদি খোঁজেন তাহলে এই ভিডিওগুলো পাবেন। আমি ছোট্ট পরিসরে একটু বলে নিই এই রুগী নিয়ে কথা। 4 দিন ধরে এই হিক্কাপে তার প্রবলেম হচ্ছে, অত্যন্ত কষ্ট, সারাক্ষণ হেঁচকি উঠছে, ঘুমের সময় হেঁচকি, খাবার সময় হেঁচকি, কাজের সময় হেঁচকি, অলওয়েজ হেঁচকি হেঁচকি আর হেঁচকি। কোনো এক সূত্রতে আমার কাছে আসে। তো হেঁচকি কেন হয়? হেঁচকি আমরা জানি, উই হ্যাভ এ ডায়াফ্রাম, আমাদের একটা ডায়াফ্রাম আছে। কোথায়? থোরাসিক ক্যাভিটির নিচে একটা পর্দা আছে, যেটাকে আমরা ডায়াফ্রাম বলি। এই ডায়াফ্রামের সংকোচনের ফলে আসলে হেঁচকিটা হয়। ফ্রেনিক নার্ভ নামে একটি নার্ভ আছে, যে নার্ভ উত্তেজিত হইলে আমাদের এই ডায়াফ্রামটা কি হয়ে আসে? কন্ট্রাকশন হয়ে আসে। এই কন্ট্রাকশন যখন হয় তখন আসলে হেঁচকিটা হয়। আমি ছোট্ট করে বলে শেষ করে দিচ্ছি। এই হেঁচকি যখন হবে তখন কি করতে হবে? কিছু টেকনিক আছে। বুক ভরে নিঃশ্বাস নিন, যেন এই থোরাসিক ক্যাভিটিটা একটু ফুলে ওঠে। যতক্ষণ পারেন এই নিঃশ্বাসটা বন্ধ করে রাখুন। এই নিঃশ্বাসটা বন্ধ করে রাখুন 2 থেকে 3 বার, তারপর দেখুন হেঁচকি ওঠে কিনা। 2 থেকে 3 বার করলেই এই হেঁচকিটি আর উঠবে না। আর আমাদের অনেকগুলো মেডিসিন আছে হেঁচকির ওপর, আলহামদুলিল্লাহ ওষুধগুলো বিফলে যায় না। ক্যালিভাইক্রম, কার্বোভেজ, লাইকোপোডিয়াম, ক্যালকিরিয়া কার্ব, অ্যাকোনাইট ন্যাপোলাস, এই ওষুধগুলো আমরা যদি সদৃশ বিধান মতে দিয়ে থাকি তাহলে হেঁচকিটা রিলিজ হয়ে যায়।